আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ভেহিকেল অটো কেয়ার থেকে মোহাম্মদ শাহিন বলছিলাম। আশা করি ইনশাল্লাহ আপনারা সকলে ভালো আছেন। তো দেখতেছেন আপনাদের সামনে যে জিনিসটা লাড়তেছি, এটা হলো নিশান এক্সট্রেলের ব্রেক বুস্টার। আমরা মূলত আগেও আরও কয়েকটা গাড়ির ব্রেক বুস্টার রিপেয়ার করছি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় এবং আপনাদের দোয়ায় সবগুলোতে আলহামদুলিল্লাহ কমপ্লিট। তো আমরা এটাও ইনশাল্লাহ রিপেয়ার করব। দেখতেছেন আপনাদের যে কোনো ধরনের হাইব্রিডের স্পেয়ার পার্টসের প্রয়োজন পড়লে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকল প্রকার হাইব্রিড ব্যাটারি থেকে শুরু করে ব্রেক বুস্টার এভরিথিং, যত ধরনের ইঞ্জিন এবং হাইব্রিড গিয়ারের হাফ কাট সব ধরনের পার্টসই আমাদের কাছে পাবেন, ওল্ড মডেল থেকে শুরু করে একদম আপডেট নিউ মডেল পর্যন্ত। আর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা পুরো বাংলাদেশ হোম সার্ভিস, যেটা ইমার্জেন্সি সার্ভিস, অফিস বলেন, বাসা বলেন, কোম্পানি বলেন, যে কোনো জায়গায় গিয়ে আমরা গাড়িগুলোর কাজ করতেছি আলহামদুলিল্লাহ। তো এটা একটা ওয়ার্কশপে গাড়িটা। তো আপনারা দেখতেছেন আমাদের নন হাইব্রিড গাড়িগুলোর মতন এটা এরকম না, যেরকম ব্রেক বুস্টারটা আলাদা থাকে। এটা টোটালি ফুল একটা সেট আপ, ব্রেক বুস্টার এবং মাস্টার সিলিন্ডার টোটালি কমপ্লিট। তো আপনাদের যদি এই ধরনের কোনো প্রবলেম হয় আপনারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো এটা হলো গাড়িটা, আপনারা দেখতেছেন নিশান এক্সট্রেল হাইব্রিড 2015-র। এই জায়গাটার ভিতরে থাকে আপনার ব্রেক বুস্টারটা। তো আপনাদের যে কোনো ধরনের হাইব্রিডের সলিউশন লাগলে ইনশাল্লাহ আল্লাহ তাআলা হায়াতে যতটুকুই রাখে চেষ্টা করবে ইনশাল্লাহ আপনাদেরকে সলিউশন দেওয়ার জন্য। যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ফেসবুক পেজ, ইউটিউব এবং কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।